দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আবারও স্বাগতম আমার চ্যানেলে আরেকটি রেসিপি দেখার জন্য। তো আজ আমি আপনাদের জন্য খুবই সাধারণ এবং খুব সহজ একটি রেসিপি নিয়ে আসলাম। এটা আমরা সচরাচর সবাই বাসায় করে থাকি, তবে আমি কিভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যে রান্নাটি করব সেটা হলো মুরগ আলু, আর এটা আমি করেছি দেশি লাল আলু দিয়ে। খুবই টেস্টি হয়, আর দেখতেই পাচ্ছেন কালারটা কেমন। তাহলে চলুন এই রান্নাটি করতে কী কী উপকরণ লাগছে একবার দেখিয়ে নেওয়া যাক। প্রথমে তো এই মুরগ আলু রান্না করার জন্য এখানে আমি নিয়েছি 1 কেজি পরিমাণ আমি নিয়েছি লাল আলু মাঝারি সাইজের। আমি হালকা একটু খোসা ফেলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে 1 কাপ পরিমাণ লাল পেঁয়াজ কুচি। আর নিয়েছি আমি 1.5 কেজি পরিমাণ একটা আস্ত মুরগি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে আমার লাগবে 2 টেবিল চামচ আদা বাটা, লাগবে লবণ, 2 টেবিল চামচ রসুন বাটা, আর লাগবে 1 কাপ তেল, আর 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা। আর নিয়েছি আমি টালা জিরার গুঁড়ো 1 চা চামচ, নিয়েছি আমি 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ কারি পাউডার, আর 1 চা চামচ হলুদ গুঁড়া। নিয়েছি আমি 2-3টে তেজপাতা, আর লাগবে আমার দারচিনি গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, তারপরে লাগবে আমার লং, এলাচ গুঁড়ো, জয়ত্রী জয়ফল গুঁড়ো। আমি কোনো আস্ত গরম মশলা ইউজ করিনি। তো চলুন তাহলে রান্নাতে চলে যাই। তো আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে, আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা জাস্ট নরম করে নিব, লাল করার কোনো দরকার নাই। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। এখন আমি আদা রসুন তারপর পেঁয়াজ বাটা এড করে দিব, সাথে আমি লবণও দিয়ে দিব, দিয়ে আমি হালকা একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি লং আর তেজপাতাটা দিয়ে দিলাম। গরম মশলা বাদে বাকি যে গুঁড়া মশলা ছিল সব আমি অ্যাড করে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে আমি কষিয়ে নিব। আমি কিন্তু কোনো পানি ইউজ করি নাই। তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিব ঢেকে। তো মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন তেল উপরে উঠে আসছে। এখন আমি সাথে আলুটাও অ্যাড করে দিব। আলুটা দিয়েও আমি 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিব। পানিটা আমি পরে অ্যাড করব। তো আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি পানি অ্যাড করে দিব। এখানে আমি 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি গরম মশলা যে গুঁড়োগুলো ছিল সেগুলো আমি অ্যাড করে দিব একে একে। এখানে আমি দারচিনি গুঁড়ো, এলাচ গুঁড়ো, তারপরে গোলমরিচ গুঁড়ো, জয়ত্রী জয়ফল গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রান্না করব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আলু। সাথে আমি আর একটু পানি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ আর একটা আস্ত রসুন আমি দিয়ে দিলাম। মুরগ আলু ঝোলের মধ্যে এরকম একটা রসুন দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে তরকারিতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন একটু ঢেকে রান্না করব। ব্যাস আমার তরকারি হয়ে গিয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এভাবেই ঝুলঝুল আমি রেখে দেব। তো এখন আমি নামিয়ে পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, কালারটা খেতেও কিন্তু অসাধারণ। তো যদি আমার রান্নাটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাপোর্ট করে যাবেন। তো আজকে এ পর্যন্তই। আগামী পর্বে আবারও হাজির হব অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।